আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। সিএটি টিভির আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি আলামিন। অনেকেই শুরুতে ভাবছেন যে এগুলো দিয়ে কী করব। তো বন্ধুরা আমার সাথে রয়েছে একটি 9 ভোল্টের ট্রান্সফরমার, রয়েছে একটি 0 ওয়াটের ভাল্ভ, রয়েছে একটি ফোল্ডার এবং আমাদের সিএটি টিভির ফিল্টারিং যে ক্যাপাসিটার রয়েছে 450 ভোল্ট। তো বন্ধুরা এগুলো দিয়ে মূলত আমরা সিএটি টিভির পিকচার টিউব চার্জ করব কীভাবে, সেরকম একটি ডিভাইস তৈরি করব। অনেকেই কমেন্ট করছিলেন কীভাবে পিকচার টিউব, আমরা খারাপ পিকচার টিউব কীভাবে ভালো করতে হয়। আশা করি এই ভিডিওটি সবারই প্রয়োজন হবে, তাই অবশ্যই এই ভিডিওগুলো কারা কারা চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন আর আপনাদের মতামত জানাবেন। তো বন্ধুরা আজকের বিষয় হলো টিডি 8873 কত নাম্বার পিনে কত ভোল্টেজ পার্ট 8 আলোচনা করা হবে। জিবি যদি শর্ট হয় তাহলে কিভাবে সেটি ভালো করবেন এবং শর্টগুলোর কিভাবে ভাঙাবেন। তো এই নিয়ে ভিডিও যারা যারা প্রয়োজন, যারা ভিডিওটি খুবই দরকার, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তাহলে পরবর্তীতে এই ভিডিওগুলো নিয়ে আসবো একদম ডিভাইস কিভাবে তৈরি করবেন, কিভাবে পিকচার টিউব চার্জ করতে হয়। চলুন তাহলে আজকের ভিডিও প্রসেসটি শুরু করা যাক। আমরা এখন সিএটি টিভিতে লাইন দিয়েছি, কালেকশন দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে সিএটি টিভিতে কিন্তু এলইডি বাতিটি জ্বলছে। তো এখন আমরা যে কাজটি করব সেটি হলো, আমাদের আগেই আমরা আলোচনা করছিলাম 32 নম্বর পিন হতে। তো এখন আমরা 32-এর পর 33 হতে আমরা শুরু করে 10 নম্বর পর্যন্ত আলোচনা করব, কারণ এক একটা পিন নিয়ে আলোচনা করতে গেলে অনেক সময় প্রয়োজন। তো অনেকেই ভাবছেন তো এত ছোট ভিডিও করি কেন, তো না হলে অনেকেই লং ভিডিও পছন্দ করেন না, সেজন্য শর্টকাট করতে হয়। তো এখন আমরা মাল্টিমিটারটি নেব। তো দেখতে পাচ্ছেন আমার সামনে মাল্টিমিটারটি রয়েছে। তো এখন আমাদের কিছু ভোল্টেজ আপনাদের মেপে দেখাবো এবং কোন পিনের কী কাজ এবং এই একই ভোল্টেজটা কোথায় যাচ্ছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করবো। আশা করি সাথেই থাকবেন। তো আমরা একটি নেগেটিভ পুলটা এখন আমরা কমেন্ট করে রাখবো এক জায়গায়। তো আমাদের দেখেন 33 নম্বর পিনে এখন আলোচনা করব। 33 নম্বর পিন আমাদের কত ভোল্টেজ থাকবে, এখানে 2.9 ভোল্ট থাকবে 33 নম্বর পিনে। তো এই ভোল্টেজটি আমাদের কোথায় যাচ্ছে দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্যাপাসিটার আছে। তো এখানে একটি ক্যাপাসিটার হয়ে ভিউয়ার্স, তো এখানে একটি ক্যাপাসিটার হয়ে আমাদের দেখতে পাচ্ছেন এখানে চলে গেছে আমাদের চ্যানেল সেকশনের ভিতরে। তো এখানে কিছু রেজিস্ট্যান্স আছে, এখানে আমাদের চলে গেছে 33 নম্বর পিনে। তো এই ভোল্টেজটা যদি আমাদের না হয়, 2.9 ভোল্ট যদি না থাকে, তাহলে কিন্তু আমাদের চ্যানেল সমস্যা হতে পারে। এবং 34 নম্বর পিন, তো 34 নম্বর পিন এখানে আমাদের থাকবে 2.9 ভোল্ট, এখানে একই ভোল্টেজ থাকবে। তো দেখতে পাচ্ছেন পিন ধরে গেলে আমাদের এই ভোল্টেজটি চলে গেছে, আমাদের এখানে একটি ট্রানজিস্টর রয়েছে, যে ট্রানজিস্টরের জন্য আমি আগে আলোচনা করছিলাম আমাদের ডাস্টার পরে। তো এই ভোল্টেজটি না থাকলে আমাদের ডাস্টার পড়ার সমস্যা হতে পারে স্ক্রিনে। তো যারা সিএটি টিভিতে ডাস্টার পরে রেখা পরে, তারা আগের ভিডিওটা দেখে আসবেন, তাহলে এরকম সমস্যা হলে আপনারা সমাধান করতে পারবেন। এবং দেখেন আমাদের 35 নম্বর পিন, 35 নম্বর পিনে আমাদের ভোল্টেজটি থাকবে এখানে 2.4 ভোল্ট। এই ভোল্টেজটি বন্ধুরা আমাদের চলে গেছে গ্রাউন্ডের আমাদের কিছু ক্যাপাসিটারের মাধ্যমে। এটাও দেখতে পাচ্ছি আমাদের এখানে যে শো ফিল্টার আছে, তো শো ফিল্টারের 3 নম্বর পিনে আমাদের এই ভোল্টেজটি চলে গেছে। যে এই ভোল্টেজটা না থাকলেও আমাদের চ্যানেল সমস্যা হতে পারে। এবং 36 নম্বর পিন এখানে দেখতে পাচ্ছেন আমাদের 36 নম্বর, এখানে কোনো ভোল্টেজ থাকবে না। তো 36 নম্বর, সরি বন্ধুরা, এখানে কোনো গ্রাউন্ড না। তো 36 নম্বর আমাদের 5 ভোল্ট থাকবে, যে 5 ভোল্টটা আমাদের 47 নম্বর পিনের সাথে কানেক্ট এবং এখানে দেখতে পাচ্ছেন আরেকটার সাথে কানেক্ট। তো এখানে দেখেন হয়ে আমাদের রেজিস্ট্যান্সের মাধ্যমে এখানে আমাদের এই যে চ্যানেলের যে এখানে যে ফিল্টারিং ক্যাপাসিটার আছে, তো ক্যাপাসিটারের সাথে আমাদের সংযোগ হয়ে গেছে। তো 37 নম্বরে আমাদের এখানে ভোল্টেজ থাকবে 2 ভোল্ট। এটাও মূলত আমাদের চলে গেছে চ্যানেল সেকশনে টিউনিং ভোল্টের সাথে জড়িত। এবং 38 নম্বর পিন বন্ধুরা, তো 38 নম্বর পিন আমাদের চলে গেছে, যেখানে আমি আগেই বলছিলাম 3 ভোল্ট। তো এই 3 ভোল্টটা আমাদের চলে গেছে, এখানে একটি ট্রানজিস্টর রয়েছে, এই ট্রানজিস্টরের মাঝের পিনে আমাদের কানেক্ট হয়ে গেছে শো ফিল্টারের সাথে। তো এটার জন্য আমাদের চ্যানেলের সমস্যা হতে পারে। 38 নম্বর পিন, তো 38 নম্বর পিন আমাদের চলে গেছে, দেখতে পাচ্ছি এটাও আমাদের চ্যানেল বক্সের ওই সেকশন চলে গেছে 38 নম্বর পিন ভিউয়ার্স। তো এখানে গ্রাউন্ড, এখানে কোনো ভোল্টেজ পাচ্ছি না, এখানে আমাদের গ্রাউন্ড ভোল্ট 1 ভোল্টের কম থাকবে। এবং 39 নম্বর পিন, তো 39 নম্বর পিন আমাদের এখানে ফিল্টার আসছে, এখানে 1 ভোল্ট এসে আমাদের এখানে শো ফিল্টারের সাথে 2 ভোল্টের প্রায় আসছে এখানে। এবং 40 নম্বর পিন দেখতে পাচ্ছেন আমাদের এখানে শো ফিল্টারের সাথে আসছে, এখানে কিন্তু আমাদের 4 নম্বর পিনে আসছে। তো এটা যদি আমাদের না থাকে, এখানে কিন্তু আমাদের চ্যানেলে ডাস্টার করতে পারে এবং চ্যানেলগত সমস্যা হতে পারে। তো আশা করি বন্ধুরা এই 10টা পিন নিয়ে আলোচনা করলাম, এগুলো আসলে যদি না থাকে তাহলে আমাদের চ্যানেল বক্সে এরকম সমস্যা হতে পারে। তো ভিডিওটি লং হয়ে যাবে এবং প্রতিদিন পার্ট বাই পার্ট ভিডিও দিতেছি প্রত্যেকটার জন্য প্রত্যেকটা। তো বন্ধুরা আগের পার্টগুলো আপনারা দেখে আসবেন, এক হইতে আলোচনা করছিলাম এবং কোন পিনের কী কাজ। তো এই ভোল্টেজগুলো যদি না থাকে তাহলে আমাদের চ্যানেল সেকশন এবং শো ফিল্টার, মেমোরি আইসি এবং চ্যানেল বক্সে কোনো কাজ করবে না, সে কারণে আমাদের চ্যানেল অনেক রকমের সমস্যা
দিতে পারে। তো আমি ভিডিওর শুরুতে অনেকে আলোচনা করছিলাম যে আমাদের পিকচার টিউব কীভাবে চার্জ করতে হয়। পিকচার টিউব অনেকেই আছেন পিকচার টিউব অনেক দিন হয়ে যায়, আসলে এই পিকচার টিউব আসলে খারাপ হয় না। তো চার্জ করলে দেখা গেছে আবার পুনরায় পিকচার টিউবটি অনেক ভালো হয়ে যায় এবং শর্ট থাকে না। এবং 8 GB যদি সমস্যা হয় তাহলে কীভাবে চার্জ করতে হয় বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। তো আশা করি আমাকে কমেন্ট করবেন, এরপরই যদি আপনাদের কমেন্ট পাই এবং বেশি বেশি লাইক পাই, উৎসাহ পাই, তাহলে অবশ্যই সেই পিকচার টিউব কীভাবে চার্জ করতে হয় এ নিয়ে একটি ভিডিও তৈরি করব খুব শীঘ্রই। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আর এই রমজানে 30টি রোজা আপনার 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। আর আমার নিজের কণ্ঠে ইসলামিক সঙ্গীত গাওয়া আমার এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে প্রতিদিন গজল আপলোড করা হয়, অবশ্যই সেটা আপনারা দেখে আসবেন। এই ইসলামিক গজল প্রতিদিন আমার নিজের কণ্ঠে আপলোড করা হয়। আর যারা কম্পিউটার সার্ভিসিং কাজ শিখতে চান অবশ্যই আমার চ্যানেলের নিচে একটি চ্যানেল পাবেন, সেখানে মেয়েরা কম্পিউটার সার্ভিসিং বিভিন্ন ধরনের হার্ডওয়্যার টিপস দেওয়া হয়। আশা করি সেটাও আপনারা সাবস্ক্রাইব করে আসবেন। তো এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।